তুমি আমার রোদ পোড়া দিন, তুমি আমার বৃষ্টিধারা, তুমি আমার মেঘের ধ্বনি, তুমি আমার সর্বহারা। আমি তোমার গ্রামের ছায়া, সরু পথের একটি পাশে বসে আছি বৃষ্টিবিহীন। বৃষ্টি ঝরা শ্রাবণ মাসে কখন তুমি আসবে, কখন কখন তোমার পড়বে মনে। তোমার নামে গান লিখেছি, তোমার নামে খুব গোপনে। এ গান আমার পাঠাতে চাই তোমার হাতে। গান যে আমার গুমরে মরে একলা মেঘে বর্ষা রাতে। গানটি আমার বৃষ্টি ফোঁটা টলায়মন পদ্ম পাতায়। টাপুর টুপুর ফিরছে বাড়ি, স্কুলে থেকে স্লেট মাথায়। এখন তুমি আর আসো না, গ্রাম দিয়েছে ত্যায্য করে। এখন শুধু মেঘ করে আর বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। শুভ সন্ধ্যা প্রিয় শ্রোতা। রেডিও বাংলা এডিলেডের বৃষ্টি সন্ধ্যায় রিমঝিম বর্ষণ মুখর শুভেচ্ছা। আজ উপস্থাপনায় থাকছি আমি নদী, আর আমি তানিয়া থাকছি প্রথমবারের মতো আপনাদের সাথে। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে যাদের কবিতা পড়ব, শুরুতেই তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে দিতে চাই। কবিতা পড়ব বর্ষার রাতে, বৃষ্টির শহর, শাহাদাত মানিকের কবিতা, অনিন্দ অন্তর সীমাব নাজির আহমেদের, কাশবনে মেঘ শাহনাজ ইমরোজের, পাহাড় চূড়ায় সুনীল গঙ্গোপাধ্যায়ের, মহসিন কবরের কথা পড়ব এবং প্রিয় প্রিয় রবীন্দ্রনাথ তো আছেনই। নদীর জলে বৃষ্টি ফোঁটা শব্দ নূপুর বাজে। এই শ্রাবণে হৃদয় ময়ূর পেখম তুলে নাচে। পেল খুঁজিয়া কাজরের কাজল মেঘ পথ পেল খুঁজিয়া সে কি ফেরা
বর্ষা মানে টাপুর টুপুর, বৃষ্টি ভেজা অলস দুপুর, গ্রাম্য মেয়ের দুষ্টু পায়ে ছন্দ ভরা রূপার নুপুর। বর্ষা মানে মেঘলা আকাশ, ঝড় তুফান আর দমকা বাতাস, মাঝ নদীতে ছোট্ট ডিঙায় তরুণ মাঝির একটু হতাশ। বর্ষা মানেই নরম মাটি, বগল দাবা জুতার পাটি, খালি পায়ে আঙুল টিপে রাখাল বালক ফিরছে হাঁটি। বর্ষা মানেই ঘরের দাওয়ায় পুঁথি পাঠ আর পানের আসর, কিংবা কোনো গ্রাম্য বধূর নকশি কাঁথায় শুয়ের আচর। বর্ষা মানে ব্যাঙের ডাক আর সন্ধ্যাবেলায় ঝিঝির আলো, কুপি জেলে দাদুর কাছে মামদবুতের গল্প বলো। বর্ষা মানে বিশাল আকাশ, রোজ হয়ে যায় অভিমানী, কালো মেঘের চাদর মুড়ে কেবল ফেলে চোখের পানি। আষাঢ় শ্রাবণ এই 2 মাসে বৃষ্টি নিয়ে বর্ষা আসে, খাল বিলার নদীর দুকুল সব কিছু হায় জলে ভাসে। বৃষ্টি মানেই বুকের ভেতর কর্ষিত মাঠ, ওলট পালট, হালট টালট উপচে ওঠার ভরা কটাল। বৃষ্টি মানেই শস্য খেতে মিলন সুখে গর্ভধারণ, নিভৃতে তার মনের ভেতর গোলাপ ফোঁটার পরাগায়ন। বৃষ্টি মানে শুভ্র তনু, উষ্ণ শীতল পূর্ণিমা চাঁদ, অষ্টপ্রহর পলকবিহীন দেখছি কেবল, দেখছি কেবল। বৃষ্টি মানি টেনে টুনে একটি কাঁথায় সহমরণ। বৃষ্টি মানি নষ্ট প্যাঁচ ট্যাপ গড়িয়ে অথই পুকুর দুঃখ বিলাস। কখনো বা দুঃখ ঝরে টাপুস টুপুস ভীষণ গোপন। বৃষ্টি মানি সত্যি করে মন খারাপের প্রাচীন প্রহর। প্রিয় শ্রোতা, আজকের অনুষ্ঠান জুড়ে যে গান, কবিতা, নেপথ্য সঙ্গীত থাকছে সেগুলো বলে যাচ্ছি। রিমঝিম রিমঝিম এলো রে শ্রাবণ অজয় চক্রবর্তীর, থাকছে গান শাওন আসিল ফিরে ইয়াসমিন মুস্তারি, সাউন্ড ট্র্যাক রেইনি ডেইজ, থাকছে কবিতা বৃষ্টি মানে কবি মোফাজ্জল করিমের, আবৃত্তি করেছেন শিমুল মোস্তফা, থাকছে গান কাচ্ছি আকাশ বাপ্পা মজুমদারের, আর গান ডিজে রাহাত আর ফাহমিদা নবীর একসাথে। আরও থাকছে যেসব গান, ঝুম শিল্পী মিনারের কণ্ঠে, থাকবে মিউজিক কিস দ্য রেইন, থাকবে বৃষ্টির গান পূজার কণ্ঠে, থাকবে বৃষ্টি ছুঁয়ে তাহসানের কণ্ঠে, থাকবে আবৃত্তি মেহেদি হাসানের বর্ষার দিনে, থাকছে মোর ভাবনারে মাতালো গানটি শাহানা বাজপেয়ীর কণ্ঠে, এবং বৃষ্টি বন্দনা দিয়ে শেষ করব কণার কণ্ঠে যদি সময় থাকে। প্রিয় শ্রোতা, ঋতু বৈচিত্র্যের বাংলা 12 মাসকে 6টি ভাগে বিভাজন করা হলেও বসন্ত ও বর্ষা ঋতু, বিশেষ করে বর্ষা, বাংলা ভাষার কবিদের মন ও আবেগকে যেভাবে আলোড়িত করে আর অন্য কোনো ঋতু সেভাবে কবি, সাহিত্যিক বা শিল্পীকে আলোড়িত করতে পারে না, পারিনি এখন পর্যন্ত। যদিও বাংলা ভাষার কবিরা সব ঋতুকে নিয়ে কবিতা লিখে থাকেন, তবুও বর্ষার আবেদন অন্যরকম, অন্য মাত্রার। বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল। নেই নিকটে, হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলশক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পরবাড়ির স্মৃতি? আমার মধ্যে স্বপ্ন মেশা দিনও, চলশক্তিহীন হয়েছি চলশক্তিহীন। বৃষ্টি নামলো যখন আমি উঠান পানি একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি ফুলের তলে আজ আনুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে, কিন্তু তুমি নেই বাহিরে, অন্তর মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।
কাঁদছে আকাশ, কাঁদছে মন, রিমঝিম বৃষ্টিতে বিরহী রোদন। কাঁদছে আকাশ, কাঁদছে মন, রিমঝিম বৃষ্টিতে বিরহী রোদন। বন্ধু তুমি ফিরে এসো, স্বপ্ন ছোঁয়ার বাদল দিন, বৃষ্টি ধারায় শোধাবো আজ ভালোবাসার সবটুকু ঋণ। বন্ধু আমি একলা বসে আশা নিরাশা বাদল দিন, বৃষ্টি ধারায় শোধাবো ভালোবাসার সবটুকু ঋণ। বৃষ্টি ধারায় শোধাবো আজ ভালোবাসার সবটুকু ঋণ। বৃষ্টি হবে বলছি তোমায়, বৃষ্টি হবে আজ। মেঘলা আকাশ, রোদ ঠেকেছে, হাতটা হাতে ভাজ। বৃষ্টি হবে টাপুর টুপুর, বৃষ্টি নাকের ফুল। বৃষ্টি হবে প্রেম উদাসী, ভাসবে দুটি কুল। বৃষ্টি হবে মাটির বুকে, কি অপরূপ সাজ। মেঘলা আকাশ, রোদ ঠেকেছে, হাতটা হাতে ভাজ। বৃষ্টি হবে চোখে চোখে, বৃষ্টি হবে মন। বৃষ্টি হবে দূর সাহারায়, বৃষ্টিতে দুজন। বৃষ্টি হবে, নদী হবে, বৃষ্টি বৃষ্টি, সাগরও হবে আজ। মেঘলা আকাশ, রোদ ঠেকেছে, হাতটা হাতে ভাজ। বৃষ্টি হবে বাউল আমার, বাঁধতে পারো গান। বৃষ্টি হবে গানের সুরে, সেই সুরেতে গেও আমার জান। বাউলি হবে বৃষ্টি বৃষ্টি, বাউলি হবে তাজ। মেঘলা আকাশ, রোদ ঠেকেছে, হাতটা হাতে ভাজ। বৃষ্টি হবে হবে রে, আমাকে তুই একলা রেখে কোথায় যাবি যাবি রে।
হারিয়ে যায় বৃষ্টি মুখর জলের আদরে। চল না দুজন হারিয়ে যায় বৃষ্টি মুখর জলের আদরে। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, হবে রে। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, হবে রে। আকাশ জুড়ে দেখ না কেমন আধার নেমেছে, এমন সময় হৃদয় আমার তোকে চেয়েছে। আকাশ জুড়ে দেখ না কেমন আধার নেমেছে, এমন সময় হৃদয় আমার তোকে চেয়েছে। চল না দুজন হারিয়ে যায় বৃষ্টি মুখর জলের আদরে। চল না দুজন হারিয়ে যায় বৃষ্টি মুখর জলের আদরে। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, হবে রে। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, হবে রে। ভিজবো দুজন মনের সুখে সবার আড়ালে, ভালোবাসার হাত বাড়িয়ে পাশে দাঁড়ালে। ভিজবো দুজন মনের সুখে সবার আড়ালে, ভালোবাসার হাত বাড়িয়ে পাশে দাঁড়ালে। চল না দুজন হারিয়ে যাই বৃষ্টি মুখর জলের আদরে। চল না দুজন হারিয়ে যাই বৃষ্টি মুখর জলের আদরে। মেঘের পরে মেঘ জমেছে, বৃষ্টি হবে, হবে রে। আমাকে তুই একলা রেখে কোথায় যাবি, যাবি রে। চল না দুজন হারিয়ে যাই বৃষ্টি মুখর জলের আদরে। চল না দুজন হারিয়ে যাই বৃষ্টি মুখর জলের আদরে। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, হবে রে। বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, হবে রে। যদি আকাশের সমস্ত নীলে মেঘেরা ব্যস্ততা দেখায়, তবে বৃষ্টি নামুক আকাশ জুড়ে, রাজপথের ওপারে। ঘুরে ঘুরে বৃষ্টিতে দূরে দূরে যাব, মন চাইলেই মেঘ ডেকে নামাবো। তারপর ভেজা ঘর, ব্যস্ত এ শহর, চুপচাপ ভেজা কাক হলো এই অন্তর। তার ফাঁকে ছবি আঁকে ভেজা স্বপ্ন, সৃজনে ভিজে সে খুঁজে কারে যেন। আমি তাই খুঁজি নাই হারানো তোমায়, তাই দেখো মেঘ ঝরে এই বর্ষায়।
ঘুরে ফিরে ভিজে ভিজে বৃত্তের বাহিরে কষ্টরা উড়ে যায় বৃষ্টির শহরে। কেন আমি দেইনি সারা? আমার চোখে আকাশ দেখে তুমি বলেছিলে কিছু, বুঝিনি কেন সেই ইশারা। এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমারই শহরে, হারিয়ে চোখে যত ঘুম। উড়ে উড়ে দূরে দূরে মেঘে মেঘে টানা মেলে, ঘুরে ঘুরে তার ডাকি। উড়ে উড়ে ঘুরে ঘুরে মেঘে মেঘে টানা মেলে, ঘুরে ঘুরে তারই খুঁজি। আলো আধারি রে মায়া এই অবেলায় মন যে হারায়, চেনা চেনা কত পথ হঠাৎ কেন থমকে দাঁড়ায়। যত রঙিন মলিন স্মৃতি লুকিয়ে অবুঝ ঠিকানায়, অচিন মনের অচিন কোন কোণে বন্দি আজও আমি, ভুল সে পথের সীমানায়। এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমারই শহরে, হারিয়ে চোখে যত ঘুম। উড়ে উড়ে দূরে দূরে মেঘে মেঘে ডানা মেলে, ঘুরে ঘুরে তারে ডাকি। ঝুম উড়ে উড়ে ঘুরে ঘুরে মেঘে মেঘে ডানা মেলে, দূরে দূরে তারে খুঁজি। অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা আমি জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে,
সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থানু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনের দ্বীপটি আমার কাছে ছোট হতে লাগলো। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহবল হতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত। যেমন বলতো, আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা। সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি। সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। যখন আমি একটা পাহাড় কিনতে চাই, সে পাহাড়ে পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়। একেবারে চূড়ায়, মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি শুধু 10 দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো। স্বপ্ন জমছে আমার চোখের কোণে, নিজে মনে হারিয়ে যেতে আজ আপন মনে। উদাসী হয়ে মেঘের মেলা, চলো আজ হারিয়ে যায়। চোখটা বুঝে হাতটা ধরে বৃষ্টির গান গায়। এসো না এসো না বৃষ্টির গান গায়। চলো না চলো না পথ হারিয়ে যায়। এসো না এসো না বৃষ্টির গান গাই। চলো না চলো না পথ হারিয়ে যাই। হারিয়ে যাব হাত, ডানা মেলে উড়ে যাব হাওয়ায় হাওয়ায়। আজ চঞ্চলতা হারিয়ে যাব হাত, ডানা মেলে উড়ে যাব হাওয়ায় হাওয়ায়। কখনো আকাশে কখনো মাটিতে ছুটব চঞ্চলতায় নগ্ন পায়ে। এসো না বৃষ্টির গান গায়। চলো না চলো না আজ হারিয়ে যাই। এসো না বৃষ্টির গান গায়। চলো না পথ হারিয়ে যাই।
যায় মনেরই অজানা, যাই পথে খুঁজে পাবো তারাই তারাই। যদি দিন বয়ে যায় মনেরই অজানায়, যাই পথে খুঁজে পাবো তারাই তারাই। কখনো আলোতে কখনো বাধারে ছুটব চঞ্চলতায় নগ্ন পায়ে। এসো না এসো না বৃষ্টির গান গায়। সেই কবে থেকে শব্দগুলো ক্লান্ত হয়ে পড়েছিল। কলমের কালিও কেমন জলের মতো রংহীন, আটকে আটকে যায় কাগজের মসৃণ জমিনে। শব্দগুলো যুদ্ধাহত সৈনিকের মতো বিক্ষুব্ধ। একদিনে হেমন্তের বিকেলে কাশফুলের গন্ধ বুকে নিয়ে ওরা আবার জেগে উঠতে চেয়েছিল, শেষবারের মতো। বেঁচে থাকার সে কি প্রাণান্ত প্রয়াস। আকাশ কালো মেঘ এলো, শহরের সব বিজলি বাতি নিভে গেল, শব্দরা বেঁচে থাকবে বলে। বৃষ্টিরা আছড়ে পড়ল জানালার কার্নিশে, শহরের নতুন পিচঢালা রাস্তায়, গির্জার ছাদেও। বৃষ্টির শব্দে প্রাণ ফিরে পেয়ে জেগে উঠল শব্দ। পত্র পল্লবে হেমন্তের আগুন জ্বলে উঠেছিল। পৃথিবী কয়েকবার দ্রুত পাক খেয়ে থমকে দাঁড়ালো। দূরের আকাশে কোথাও একটি নক্ষত্র খসে পড়ল, আকাশ আলো করে শব্দগুলো বাঁচাবে বলে। দেয়ালে ঝুলে থাকা ডালির তৈলচিত্রগুলো গলে গলে যাচ্ছিল। নদীরা পথ হারালো, স্রোত থেমে গেল, সমুদ্রের ফুঁসে ওঠা ঢেউ সৈকতে মাথা কুটে শান্ত হলো। শিশিরের হাত ধরে সন্ধ্যা নেমে এলো, জ্যোৎস্নার জোয়ারে প্লাবিত হলো লাত। রক্তে ঝাঁকুনি দিয়ে হৃদয় কেঁপে উঠল, ছিটকে পড়ল আধ ভরা জলের গ্লাস। পৃথিবী কম্পিত হলো, লাল নকশি কাঁথায় মুড়ে থাকা অনুভব কেমন নড়ে চড়ে উঠল। সমস্ত স্মৃতি এক পলকে উঠে এলো চোখের পাতায়। মাতৃমুখ, মেঠো পথ, কাশফুল, মোটর লঞ্চের শব্দ, সব গান, সব গন্ধ, সব শব্দ একসাথে ফিরে এলো। অন্তরের অভ্যন্তরের অভ্যুত্থানে বেঁচে গিয়েছিল কিছু অনুভব। শব্দগুলো বাঁচার আকুতি নিয়ে সমস্বরে চিৎকার করে উঠল শিশুর মতো। এবং সেই থেকে কাশবনে একটা কবিতার জন্ম হলো। অনিবার্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেল কিছু শব্দ। পড়েছে তাই তো এমন মৃদু হেসেছে, একই সে চোখেতে ধরা পড়েছে তাই তো এখন আজ মেতেছে। তোমার হলো ফিরে পাওয়া, আপন করে চাওয়া। বৃষ্টি ছুঁয়ে আরো প্রেম নিয়ে দুটি মন আজ একই সাথে ভিজছে। বৃষ্টি ছুঁয়ে আরো প্রেম নিয়ে দুটি মন আজ একই সাথে ভিজছে। জানা কি করে ছেড়া মেলো ডানা, রিমঝিম বারিশে যায়নি জানা কি করে ছেড়া মেলো ডানা। তোমার হলো
আবার কখনো যদি দেখা হয় অচেনা রাস্তায়, থেমে দুটো কথা বলবো, ফের চলে যাব অন্যদিকে। তুমি সাবধানে যাও, মেঘেরা যেভাবে চলে যায়। একটু তো হবেই বৃষ্টি শ্রাবণের 22 তারিখে। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। ওগো কালো মেঘ, বাতাসের বেগ, যেও না ভেসে যেও না। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। ওগো কালো মেঘ, বাতাসের বেগ, যেও না ভেসে যেও না। সকল দেশে আরতি তোমার, মূর্তি তোমার সকল দেশে। ওই আসে ওই অতি ভৈরব হরষে। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘোর বরিশায়। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব, আধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ। সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান। সে কথা ছেয়ে দেবে দুটি প্রাণ। তাহাতে এ জগতে ক্ষতিকার, নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে, দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বাকার। আছে তো তার পরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস। আসিবে কত লোক, কত না দুঃখ শোক। সে কথা কোনখানে পাবে নাশ, জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়। সে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে
চরণে, বাজে অলক্ষিত তারি চরণে। রুনু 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 নুপুর ধ্বনি, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো। দোলে মন দোলে অকারণ হরষে। গোপন স্বপ্নে ছাইল অপরস আঁচলের নব নীলিমা। গোপন স্বপ্নে ছাইল অপরস আঁচলের নব নীলিমা। উড়ে যায় বাদলের বাতাসে, তার ছায়াময় এলো কেশ আকাশে। উড়ে যায় বাদলের বাতাসে, তার ছায়াময় এলো কেশ আকাশে। সে যে মন মোর দিল আকুলে, সে যে মন মোর দিল আকুলে। চল ভেজাকে তোকের দূর সুপাশে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো। দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো। দোলে মন দোলে অকারণ হরষে। বৃষ্টি তখন ব্যালকনিতে, আমি ছিলাম ঘরে। মন ভিজল সকালবেলা, অনন্তকাল পরে। বৃষ্টি এলো অঝোর ধারায়, ভিজল শূন্য মন। বৃষ্টি তুই ফুরিয়ে গেলেই হারাবো সুখের কোণ। বৃষ্টি বন্দনার যেন শেষ নেই। আজ তবে শেষমেশ সুকুমার রায়ের ভাষাই বলি। কাগজ কলম নিয়ে বসি আছি সদ্য, আষাঢ়ে লিখিতে হবে বর্ষার পদ্য। কি যে লিখি কি যে লিখি ভাবিয়া না পাইরে, হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে। সারাদিন ঘন ঘটা কালো মেঘ আকাশে, ভিজে ভিজে পৃথিবীর মুখখানা ফ্যাকাশে। বৃষ্টি এলো কাশবনে, জাগলো সারা ঘাসবনে। বকের শাড়ি কোথায় রে, লুকিয়ে গেল বাসবনে। আজ তবে শেষমেশ বৃষ্টি বন্দনার গানটি দিয়েই শেষ করি। গান শুনে আসি আরো একবার। মেঘের পারে বৃষ্টি বন্দনা জোড়ে ধরণী তল। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে, মেঘের শত দলে ছুঁয়েছে ভেজা জল। মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তলে ধিমতানা দেরে না। ধিমতানা বাজে ধিমতানা বাজে ধিমতানা। যাও বলো তারে মেঘের পারে বৃষ্টি বন্ধ
প্রিয় শ্রোতা, আজ ছিলাম আমরা পুরোই বৃষ্টির আনন্দে, বৃষ্টির ছন্দে, নিজেরাও মাতাল ছিলাম। চেষ্টা করেছি আপনাদেরকে কিছু মাতাল এবং ছন্দময় সময় তুলে দিতে। জানি না কতটা ভালো লাগলো আপনাদের, বাট আমি আর তানিয়া কিন্তু একদম ভিজে আছি, পুরো বৃষ্টিতে ভিজে ভিজে অন্যরকম এক জগতে চলে গেছি। কি বলো তানিয়া? একদম, আমি পুরোটা হারিয়ে গেছি নদী আপা। সেই ছোটবেলায় মনে হচ্ছে আমার দেশের এই ছোট্ট বারান্দাতে বসে আমি বৃষ্টিতে ভিজছি। ও, অসাধারণ অনুভূতি। সেটাই। তানিয়া, আমাদের একটু সময় আছে আমাদের শ্রোতাদের কাছ থেকে বিদায় বলার আগে ছোট্ট করে আমার খুব জানতে ইচ্ছে করছে, আজকে তোমার প্রথম অনুষ্ঠান ছিল, তুমি বৃষ্টি নিয়েছিলে, সবকিছু মিলে তোমার অনুভূতি কি? তুমি কি বাংলাদেশকে খুব অনুভব করছো এই মুহূর্তে, না এডিলেডের বৃষ্টি মাখা এই সময়টাকে? কোনটা তোমাকে বেশি চাপিয়ে যাচ্ছে? আসলে সত্যি কথা খুব এক্সাইটেড ছিলাম, একটু ভয়ও পাচ্ছিলাম যেহেতু প্রথম অনুষ্ঠান আমার, আর এর আগে কোনো এক্সপেরিয়েন্স ছিল না। কিন্তু এখানে এসে বৃষ্টির গান, বৃষ্টির কবিতা সবকিছুর মধ্যে মোহিত হয়ে গেছি। আমি একদম ভুলে গেছি কোনো ভয়ে কণ্ঠা কিচ্ছু নেই। মনে হচ্ছে বৃষ্টিতে ভিজছি। আমারও খুব খারাপ অবস্থা। তোমার মানে খারাপ অবস্থা এই অর্থে যে আজকে খুব কোনো কারণ ছাড়াই খুব টেনশনময় একটা দিন ছিল। তো বৃষ্টি নিয়ে আজকের অনুষ্ঠানে সন্ধ্যাবেলায় ফিরবো, এই মুহূর্তে স্টুডিওর বাইরে যতক্ষণ ছিলাম মানে অন্যরকম একটা কি বলবো যে অন্যরকম মন মানসিকতা নিয়েছিলাম। ঢুকার পর যখন বৃষ্টির গানগুলো শুরু হলো, কবিতা পড়ছি, সত্যি বলছি প্রিয় শ্রোতা, আজকের এই অনুভব আপনাদেরকে শেয়ার করার মতো এই মুহূর্তে অবস্থায় নেই, বলে বুঝাতে পারবো না কতটা অন্যরকম এক ভালো লাগা নিয়ে যাচ্ছি। আমি জানি না আপনারা আমাদের ভিতরের ভালো লাগার এতটুকু যদি আপনাদের কাউকে ছুঁয়ে যায়, সেটুকুই হবে আমাদের সার্থকতা। সেটাই। আমাদের হয়তো বিদায় বলতে হবে। প্রিয় শ্রোতা, আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন তাদেরকে আরো একবার বলি, রেডিও বাংলা এডিলেইড, আমাদের স্লোগান সাউথ অস্ট্রেলিয়ায় বাংলাদেশের অনুরণন। আর এই অনুরণন প্রতি বুধবার 103.1 FM শুনতে পারেন আপনারা নিয়মিত। এবং আমাদের অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে বা আরো পরবর্তীতে আরো শুনতে চান, তাহলে আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে, তানিয়া বলে দাও ফেসবুকের কথাটি একটু যদি বলে দাও। ফেসবুকে আমাদের একটা পেজ আছে, পেজটাকে একটু লাইক দিতে হবে, আর ওখানে আমরা আমাদের অনলাইন ট্র্যাকটা আপলোড করে দিব। আপনারা একটু শুনে নেবেন সময় করে। আপনাদের সমস্ত ফিডব্যাক আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়, আমাদের কাজ করতে নতুন উদ্যমে সাহস জাগায়, ভালো লাগায় আসলে। এবং সেই ভালো লাগা নিয়ে আমরা চেষ্টা করবো আপনাদেরকে আমাদের সেই ভালোবেসে প্রোগ্রাম আরো সুন্দরভাবে উপস্থাপন করতে, সেটা নতুন নতুন জিনিস নিয়ে আসার জন্য। প্রিয় শ্রোতা, আজকের বৃষ্টি পর্বটি এখানে শেষ করতে হবে, ঘড়ি বলছে আমাদের এখনই উঠতে হবে। তারপরও আসলে বৃষ্টি নিয়ে গান বাছাই করতে, কবিতা বাছাই করতে প্রচন্ড হিমশিম খেতে হয়েছে। প্রিয় শ্রোতা, আমরা শুরুতে যেটি বলেছি সেই কথাটি আরো একবার বলতে চাই। আজকে আমরা যেসব কবিতা পড়েছি, আসলে আমরা চেয়েছি কবিতার মাঝেই ডুবে থাকতে, সেই জন্য আমরা কবিতার মাঝখানে আলাদা করে কবির নাম বলিনি, আমরা শুরুতে বলে দিয়েছিলাম। যারা মিস করেছেন তাদেরকে আরো একবার বলি, আমরা আজকে পড়েছি শুরুতেই বর্ষা রাতে, পড়েছি বৃষ্টির শহর, পড়েছি শাহাদাত মানিকের একটি কবিতা, পড়েছি শিমাব নজির আহমেদের একটি কবিতা অনিন্দ অন্তর, পড়েছি কাশ বনে মেঘ শাহনেয়াজ ইমরোজের, পড়েছি সুনীল গঙ্গোপাধ্যায়ের পাহাড় চূড়ায় কবিতাটি, এবং প্রিয় রবীন্দ্রনাথের অনেক গান এবং কবিতা তো ছিলই। এবং আমরা ছোট্ট একটি কোট আমরা পড়েছি, সেটি ছিল মহসিন কবিরের। তো আজ তবে আমরা বিদায় বলি, আপনারা ভালো থাকবেন। শুভরাত্রি। শুভরাত্রি।